फ्रेंड्स ধুবিস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে হাজির হয়েছি আমার চ্যানেলে একদম একদম প্রথমবার যা গ্রুপিং চ্যালেঞ্জ, তো বাংলায় যাকে বলবো ঢেকুর। তো চলো, সঙ্গে আছে একটা জলের বোতল, নিয়ে বসে গেছি। গরমে জলও খাওয়া হবে আর তোমাদের সাথে চ্যালেঞ্জও করা যাবে। অনেক রিকোয়েস্ট একটা ভিডিও, আর দেরি করছি না, তো চলো। এক বোতল জল নিয়ে বসে গেছি, 1 লিটারের মনে হয়, হ্যাঁ 1 লিটারই জল হবে। এটা আছে, কতটা খেতে পারি আর কিভাবে ঢেকুর উঠে দেখি। আমার খুব একটা বেশি ঢেকুর উঠে না, উঠবে কিনা বলতে পারছি না। তো চলো, একটা, দুটো, দুটো, তিনটে, হচ্ছে না, চারটে, পাঁচটে, পাঁচটা। এক বোতল জল আমি কখনো একসাথে খাইনি। পেট তো ভর্তি হয়ে আছে জলে। 6টা, 7টে, 8টা, হয়নি, 9টা, 9 পেট ভর্তি হয়ে আছে জলে, পুরো জলটা শেষ, আর একটু বাকি আছে। দশ, 11। আর কি কি ধরনের চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করবে কমেন্ট বক্সে। 12, 12, 13, আর একটুখানি আছে। তেরো না 14, 14, ঘেমে গেছি আমি পুরো। জল পুরো ফিনিশ, জল পুরো ফিনিশ। 14 না 15টা ঢেকুর হলো। উফ,
পেট পুরো ভর্তি হয়ে আছে। ভাবছিলাম কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবো, মানে কোল্ড ড্রিঙ্কস নিয়ে ঢেকুরে করবো তাহলে ভালো হয়, কিন্তু আমার একটু ঠান্ডা লাগা মতো আছে বলে আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলাম না। নেক্সট বার কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। নতুন বন্ধুরা যারা আছো এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কোনো যদি রিকোয়েস্ট চ্যালেঞ্জ ভিডিও থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে বাই বাই।